প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখবো হচ্ছে সেন্টেন্স কানেক্টর হিসেবে অ্যাজ দো, অ্যাজ ইফ, অ্যাজ ইট ওয়ার এর ব্যবহার। অ্যাজ দো, অ্যাজ ইফ, অ্যাজ ইট ওয়ার এর অর্থ হচ্ছে যেন। কারো কাজ বা কোনো ঘটনা দেখে কিছু মনে হলে এই লিঙ্কারটি ব্যবহার করা হয়। যেমন উদাহরণ খেয়াল করব, হি টক্স অ্যাজ ইফ অর অ্যাজ দো হি ওয়ার আ গ্রেট স্কলার, অর্থাৎ তার কথা শুনে এমন মনে হলো যেন সে একজন বিজ্ঞ ব্যক্তি। দ্বিতীয় উদাহরণটা খেয়াল করি, দে শাউটেড অ্যাজ ইফ দে হ্যাড সিন এ গোস্ট, তারা এমনভাবে চিৎকার করলো যেন তারা একটি ভূত দেখলো। তার মানে হচ্ছে কারো কোনো কাজ বা কোনো ঘটনা দেখে কিছু মনে হলে, অর্থাৎ তার সে কথা বলছে এটা দেখে মনে হলো এরকম যে সে একজন স্কলার ব্যক্তি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছো।